গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম করছি আমার একটা নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে বাগান থেকেই মোটামুটি দিন শুরু করে দিয়েছি। বাগানে এসেছি ঠাকুর পুজোর ফুল তোলার জন্য। সকালবেলা এই কাজটা রেগুলারই করি। আর এই দেখুন, এই আম গাছটা বহুদিন আগে আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন, কিন্তু এবারে দেখছি আম গাছে ছোট ছোট ফুল এসছে। যদি আম হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। গাছ থেকে যা ফুল পাওয়া যায় সেটা দিয়েই কিন্তু ঠাকুরের মোটামুটি পুজোটা আমার প্রতিদিনই হয়ে যায়। তো ফুল তোলার কাজটা বেশ আমার ভালো লাগে। সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই সময় খুব যে রোদের তাও থাকে না। সেই সময়েই কিন্তু সকালবেলা বাগানে ঘুরতে, বাগানে ফুল তুলতে, একটু জ্যাকোর সাথে গল্প করতে, একটু ঘোরাঘুরি করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। ফুলটা মোটামুটি তোলা যাওয়ার পর যেটা দরকার সেটা হচ্ছে মশলাদার চা, যেটা আমার সারা দিনের সত্যি এর আগেও আমি বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি। সকালবেলা মশলাদার চাটা না খেলে না মনে হয় যেন কি একটা হয়নি। আর সত্যি কথা বলতে কি, আমাদের হাউসওয়াইফদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যে কাজ থাকে, তাতে আমার মনে হয় এই সকালবেলার মশলা চাটা আমাকে কিন্তু অনেক শক্তি যোগায়। তো দেখুন, অনেক ফুল হয়েছে, খুব সুন্দর। এই ফুলটা আমার খুব ভালো লাগে, ভীষণ সুন্দর ফুল হয়েছে। আর টাইম মতো নিয়ে চলে এসেছি মশলাদার চা। এটা কিন্তু মানে আমার চাই। চাটা খেতে খেতেই সকালবেলা বারান্দায় এসে আমি বসি। আর এখানেই মোটামুটি আমার সারা দিনের যে সমস্ত কাজকর্ম সব কিছুর প্ল্যান কিন্তু আমি সকালবেলাটাই করে নিই। কি রান্না করব, কোথায় যাব, বা কী কী কাজ আমাকে কমপ্লিট করতে হবে আজকের মধ্যে, সেটা কিন্তু সকালবেলায় এই যে মশলাদার চাটা খেতে খেতেই কিন্তু আমি করে ফেলি। কারণ এর থেকে ভালো টাইম আমার মনে হয় আর কিছু হতেই পারে না। সেই জন্য এই সকালবেলার টাইমটা আমার মানে ভীষণ একান্ত, আর এই টাইমটা আমার প্রচণ্ড ভালো লাগে। আর ব্যালকনিতে যে গাছগুলো আছে সেগুলোও জল দেবো, সব ওয়ান বাই ওয়ান একের পর এক করতে থাকবো। অনেক লোক যাচ্ছে, মাছওয়ালা আসছে, সবজিওয়ালা আসছে। বাগানের এই ঘরের যে ব্যালকনিটা আছে সেটায় বসে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই যে ব্রেকফাস্ট মোটামুটি করে দিয়েছি। আজকে গোলা রুটি বানিয়েছিলাম, আটা ময়দা পেঁয়াজ একটা ডিম দিয়ে। বসেছে, কি সুন্দর বসেছে। গোলা রুটি খাওয়ার পর দেখুন জ্যাকো আর অহনার খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এইটা দুজনের মধ্যে মানে ভালোই চলতে থাকে। তো হ্যাঁ, এবার যে কথাটা থাম্বনেল আর হেড টাইটেল থেকে তো আপনারা বুঝতেই পেরেছেন, আজকে ওয়াশিং মেশিনের সেলফ ওয়াশ সম্বন্ধে আপনাদের সাথে একটা ছোট ভিডিও আমি শেয়ার করব। আমার এখন ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে। আগে আমি জামা কাপড়গুলো বের করে নিই, এরপর আমি ওয়াশিং মেশিন সেলফ ওয়াশটা শুরু করব। তার আগে আমি কলিন দিয়ে ওয়াশিং মেশিনের যে সমস্ত পরিষ্কারের ব্যাপারগুলো আছে, ওয়াশিং মেশিনের যে বাইরের পোর্শনটা, সেটা কলিন দিয়ে কিন্তু পরিষ্কার করতে হবে। যেহেতু আমার ওয়াশিং মেশিনটা সাদা, সেই জন্য কিন্তু আমাকে এটা ভীষণ মেনটেন করতে না হলে কিন্তু ওয়াশিং মেশিনটা খুব নোংরা হয়ে যায়। মানে দুদিন ছাড়াই কিন্তু কলিন দিয়ে আমাকে পরিষ্কার করিয়ে নিতে হয়। তো আজকে যখন ভাবলাম সেলফ ওয়াশ করছি, তো বাইরের পোর্শনটাও আমি ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নিই, তারপরেই পুরো সেলফ ওয়াশের প্রসেসটা শুরু করব। যখন আমরা ওয়াশিং মেশিন কিনেছিলাম তখন কিন্তু কোম্পানির লোকই আমাকে যখন ডেমো দেখাতে এসেছিল, তখন তারা বলেছিল 2 সপ্তাহ অন্তত 10 থেকে 14 দিন পর সেলফ ওয়াশ করাটা ভীষণ জরুরি। কিন্তু আমার তো সারাদিনেই যে পরিমাণে আমার ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়, আমি সেই জন্য 2 সপ্তাহ না করে আমি প্রতি সপ্তাহে একবার সেলফ ওয়াশ করি। সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেলফ ওয়াশটা হবে শ্যাম্পু দিয়ে। তো দেখুন, আমি 2 থেকে 3 ড্রপ শ্যাম্পু কিন্তু যেখানে সার্ফ দিই সেখানে আমি দিয়ে দিয়েছি। যদি ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন না হয়, সেমি অটোমেটিক হয়, তাতেও কোনো প্রবলেম নেই। 2 থেকে 3 ড্রপ শ্যাম্পু দিয়ে একদম যেটা লো থাকবে সেই লোতে মেশিনটা আমি চালু করে দেবো। আমি এখানে চালু করবো, আমার এখানে কুইক 15 সিস্টেম আছে। কুইক 15-এ আমি কিন্তু মেশিনটা সেলফ ওয়াশের জন্য চালু করে দেবো। তো দেখুন, আমি কিন্তু অন করে দিলাম, মেশিনটা কিন্তু এবার ধীরে ধীরে চলতে শুরু করবে। আজকে আমি টোটাল সেলফ ওয়াশটাই আপনাদের দেখাবো। মানে
শ্যাম্পু দিয়ে সেলফ ওয়াশ করলে আপনারা দেখবেন মেশিনের ভেতরে কত নোংরা, মানে জলটা দেখলেই বোঝা যাবে যে কত নোংরা হয়ে রয়েছে। সেই জন্য সেলফ ওয়াশ করাটা কিন্তু খুব জরুরি। আর মেশিনে সেলফ ওয়াশ হলে মেশিন কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই মেশিনটা আমি 2014 লাস্টের দিকে আমি কিনেছিলাম। আমার কিন্তু এখনো পর্যন্ত কোনো মেশিনে সেইভাবে প্রবলেম দেখা যায়নি, টাচউড, যেন আমার মেশিন বহুদিন পর্যন্ত ভালো থাকে। তো মোটামুটি এবার সেলফ ওয়াশের জন্য আমি স্টার্ট করে দিয়েছি। তারপরে বাইরের যে সমস্ত কাচের যে পোর্শনটা আছে সেগুলোও কিন্তু আমি ভালো করে কলিন দিয়ে মুছে পরিষ্কার করে দিলাম। মোটামুটি ওয়াশিং মেশিন আমার একেবারে পরিষ্কার হয়ে গেছে আউটার সাইডটা। এবার সেলফ ওয়াশ করে আমি ওয়াশিং মেশিনের ইনার যে পার্টটা আছে সেটাও কিন্তু একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করে নেবো। তো দেখুন বন্ধুরা, যেভাবে করছি এইভাবেই কিন্তু আমাদের হাউসওয়াইফদের সব কিছু ফার্নিচার, শুধু নট অনলি ওয়াশিং মেশিন, যাবতীয় ফার্নিচারগুলো কিন্তু সেইভাবেই করতে হয়। আর সব থেকে বড় কথা, একা মানে আমি যেমন আমার সংসারে সব কাজ একাই আমায় করতে হয়। আমার সংসারে লেডিস বলতে আমি আর আমার মেয়ে। মেয়ে এখনো সেইভাবে বড় হয়নি, ক্লাস 7-এ পড়ে। খুব যে তার রেসপন্সিবিলিটি দিতে, তাও আমার মেয়েকে দিয়ে আমি কিন্তু টুকটাক অনেক কাজই করাই। কিন্তু সেইভাবে দেখতে গেলে বাড়ির যাবতীয় পরিষ্কার পরিচ্ছন্নতা করা বা গুছিয়ে রাখা সব কিছুই কিন্তু আমার উপরই নির্ভর করে। সেই কারণে আমি চেষ্টা করি, সব তো একদিনে সম্ভব না, কিছু কিছু পোর্শনে ভাগ করে নিয়ে কাজগুলো কমপ্লিট করে নেবার। কোনো সময় হয়তো ওয়াশিং মেশিন, যে মেশিনগুলো হয় যেমন মাইক্রোওয়েভ ওয়াশিং মেশিন, এইভাবে আমি সপ্তাহে প্রত্যেক দিনে দিনে ভাগ করে নিই। সপ্তাহে একটা দিন ফ্রিজটা একটু ওপর দিয়ে পরিষ্কার করে দিলাম, হয়তো ডিপ ক্লিন করলাম না, একটা শুকনো ন্যাকড়া দিয়ে ওপর দিয়ে পরিষ্কার করে দিলাম। ওয়াশিং মেশিনটাও আমাদের সেলফ ওয়াশ করতে হয়, মাইক্রোওয়েভ আছে, মিক্সি আছে, সেইভাবে আমি কিন্তু কাজটা ডিস্ট্রিবিউট করে নিই। কারণ একদিনে সব কাজ যদি করতে যাই কোনো কাজই সম্পন্ন হবে না, আর দেখা যাবে সংসারে একদম তালে গোলে একসার অবস্থা। তো দেখুন বন্ধুরা, অলরেডি ধোয়া শুরু হয়ে গেছে। জলটা দেখি আমি যতটা আমার ফোনের মাধ্যমে ক্যাপচার করে আপনাদের দেখাতে পাচ্ছি, জলটা কিন্তু বেশ নোংরা, মানে ভেতরটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছিলো ওয়াশিং মেশিনের। সেটাই কিন্তু ধীরে ধীরে 1 বাই 1 স্টেপ বাই স্টেপ দেখুন আমি পরিষ্কার কিন্তু করছি। একদম ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার করবে। Same town, 'cause we've been told that's the way our world goes round. Walking on the grounds we've always known, stepping on the footprints in the snow. But when it melts, the other ways will show. We're gonna make the footsteps on our own. Now life can wait just for a while. তো বন্ধুরা দেখুন, ওয়াশিং মেশিনের সেলফ ওয়াশ একদম লাস্ট পর্যায়ে পৌঁছে গেছে। এবার মোটামুটি আমার সেলফ ওয়াশটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে যদি মেশিনের যত্ন আমরা নিতে পারি তবে কিন্তু মেশিন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মেশিনটা সেলফ ওয়াশ হয়ে যাওয়ার পর আমি অন্তত 1 ঘন্টা ওয়াশিং মেশিনের দরজাটা খুলে রেখে দেবো, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো। তো এইভাবে যত্ন করলে অবশ্যই আমাদের যত ইলেকট্রনিক্সের জিনিস আছে বহুদিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি অবশ্যই আপনাদের সামনে এসে হাজির হব। আজকের মতন বিদায় বন্ধুরা।